আপনার ফ্রিজ, ওয়াশিং মেশিন, মাইক্রো ওভেন বা গিজার কি হঠাৎ করে কাজ করা বন্ধ করেছে? দক্ষ ও বিশ্বস্ত সার্ভিস কোথায় পাবেন ভাবছেন? তবে আর দেরি নয়, আজই যোগাযোগ করুন ভাই ভাই রেফ্রিজারেশনে। আমরা সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, হিটাচি, ডাইকিন, বোস, গোদরেজ, আইএফবি, বাজাজ, ভেনাস, এও স্মিথ, রেকর্ড সহ বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ, ওয়াশিং মেশিন, মাইক্রো ওভেন ও গিজারের নির্ভরযোগ্য সার্ভিসিং ও রিপেয়ারিং প্রদান করি। এছাড়া আমরা হোম সার্ভিসও দিয়ে থাকি। আমাদের সার্ভিস এরিয়া মথুরাপুর, জয়নগর, বারুইপুর, সোনারপুর, নরেন্দ্রপুর, গড়িয়া, সাউথ 24 পরগনা। বিশ্বাস, দক্ষতা ও সাশ্রয়ী মূল্যে সেরা পরিষেবা পেতে এখনই যোগাযোগ করুন 6297329455 অথবা 8327485415 এই নাম্বারে।